নিউ ভিশন ইকো সিটিতে গিয়ে আমরা কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম সব কিছুই শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিবারের মতো এই তো আজকে আমি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদেরকে গত ব্লগে বলেছিলাম নিউ ভিশন ইকো সিটিতে আমরা যাব। তো আমরা এই তো যাচ্ছি নিউ ভিশন ইকো সিটিতে। অনেক দিন ধরে যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হচ্ছিল না। এই তো আজকে অবশেষে আমার যাওয়ার পালা। আমার এতদিনের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে নিউ ভিশন ইকো সিটিতে যাওয়ার। তো এত ভালো লাগছিল এদিক দিয়ে যাওয়ার সময়। আর বসিলার রোডটা তো আমি এর আগে আসিনি, আজকেই প্রথম আসলাম। আর নিউ ভিশন ইকো সিটিটা কিন্তু বসিলা থেকে খুবই কাছে, কেরানীগঞ্জে তারানগরে অবস্থিত। এই তো আমরা নিউ ভিশন ইকো সিটিতে চলে আসলাম। প্রথমেই আমরা আর কি চারোদিকের পরিবেশটা দেখছিলাম, ভাবলাম প্রথম দিকে আমরা একটু প্লটগুলো ঘুরে দেখি। তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটা হচ্ছে 80 ফিট রাস্তা, যা কিনা মোটামুটি অনেক প্রশস্ত, সবার চলাচলের সুবিধার্থে। ওইখানে গিয়ে নিউ ভিশন সম্পর্কে আমি আরও কিছু অনেক নতুন তথ্য জানলাম। সুপরিকল্পিত নগর স্থাপনে এখানে কিন্তু স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, রিসোর্ট, খেলার মাঠ, শপিং মল ও পুলিশ ফাঁড়ি সহ সকল নাগরিক সুবিধা রয়েছে। এখানে বাংলাদেশ মেডিকেল কলেজ, বাংলাদেশ ডেন্টাল কলেজ ও হাসপাতাল তাদের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের লক্ষ্যে জমি ক্রয় করেছে। এছাড়াও ঢাকা ক্যান্সার ও জেনারেল হাসপাতাল, ভিশন আই হসপিটাল, বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান নিউ ভিশন ইকো সিটিতে প্লট ক্রয় করেছে। চারোপাশটা দেখতে এত ভালো লাগছিল যেটা কিনা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না হয়তোবা। আর নিউ ভিশনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কেউ চাইলে এককালীন বা কিস্তিতে বা ব্যক্তি মালিকানায় কিন্তু শেয়ারে জমি কিনেও বাড়ি করতে পারে। এবং অলরেডি কিন্তু অনেকের জমি বুঝে নিয়েছে এবং তারা তাদের মনের মতো করে বাড়ি করে নিচ্ছে। এই তো এখানে একটু আমরা নামলাম, নেমে চারোদিকে পরিবেশটা দেখছিলাম। হালকা একটু বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। যেহেতু আপুর ছেলে মেয়ে আমরা সবাই গিয়েছিলাম। আপুর ছেলে আবার একটু গাছে উঠে গাছ থেকে লাফ দিচ্ছিল, আমি আবার ওই ভিডিও করছিলাম। এটা হচ্ছে আপুর ছেলে আহমদ, মাশাল্লাহ অনেক ট্যালেন্টেড একটা ছেলে, ওর বোনের মতোই ও কিন্তু হিপস পড়তেছে অলরেডি। আর এই হলো বিষয়, মাঝে মাঝে এখানে গেলে সাইকেল নিয়ে ঘুরে, ও সাইকেল চালাতে অনেক পছন্দ করে। তো ওইখান থেকে এই তো আমরা চলে আসলাম এই সাইডটাতে। এখানে এসে আমি চারপাশটা দেখছিলাম, এত ফলের গাছ, খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর করে সাজানো পরিবেশ, এত ভালো লাগছিল যে কেউ গেলে তার ভালো লাগবে। তো তারা আমাদেরকে আর কি ওইখানকার গাছের লেবু দিয়ে শরবত বানিয়ে দিলাম, আমরা ওইটা খেলাম। তারপরে এখানে আবার করমচা গাছ ছিল, আমি আবার পাড়ার চেষ্টা করতেছিলাম। তো পরে কাঁচাগুলো নাকি ওরকম খাওয়া যায় না, আমি আসলে জানি না। পরে আপু আমাকে পেরে দিল, আমি খেলাম। এই তো আপুর ছেলে আর কি আহমদ আর কি এখানে সাইকেল চালাচ্ছে, আমি আবার ওইটা ভিডিও করলাম। এই যে রাস্তাটা আমি দেখছিলাম, আর রাস্তাটা আসলে অনেক বড় কিন্তু। তো এই তো আমরা এখন আর কি সামার ভিলেজ ডুপ্লেক্সে যাব। এই তো চলে আসছি। এতদিন আমি ছবিতে দেখেছিলাম এই ডুপ্লেক্সটা, আমার কাছে খুবই ভালো লাগতো। তো আজকে এটা সামনাসামনি দেখলাম, আসলে অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল যে এতদিন পরে আমি এখানে এসে আমার কাছে খুবই ভালো লাগছিল। এই তো এটা সামনের রাস্তাটা, আর সাইড থেকে আমি একটু ভিডিও করছিলাম, কারণ চারপাশটা যেহেতু এত খোলামেলা। তাই তো আমরা যাচ্ছি, ডুপ্লেক্সে ঢুকে পড়েছি, আমরা এখন দোতলায় যাব। তো যেহেতু আমি প্রথমে এসেছি সেহেতু সব কিছুই আমার কাছে নতুন। তো আমি আর কি দেখছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম ডুপ্লেক্সটা। তো এখন আমি একটা রুমে যাচ্ছি, সামনের রুমটাতে যাচ্ছি। আমার ঢোকার সাথে সাথে এত ভালো লাগছিল, এখান থেকে সূর্যাস্তের যে ভিউটা অসম্ভব সুন্দর। আমার মনে হয় কক্সবাজারে গেলে মানুষ যেরকম একটা ফিল পায় না, ওই রকম একটা আমার ফিল হচ্ছিল। তো আমি দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। এবং সামনে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রিসোর্টের কাজ চলছে এবং সুইমিং পুলের কাজ চলছে। ইনশাল্লাহ আপনারাও কিন্তু এখানে কিছুদিন পরে এসে ঘুরতে পারবেন। আর ওই দিনের আকাশটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখেন সামনে কী পরিমাণ খোলা জায়গা, কী যে সুন্দর। তো আর কি আমি আবার একটু ভিডিও করলাম, এই সাইডটাও একটু ভিডিও করছিলাম বিল্ডিংটার। চারোদিকে সবুজে শ্যামলে ভরা। আমরা তো ঢাকার ভেতরে যারা থাকি তারা সবুজ খুব একটা দেখতেই পারি না। আমাদের সবুজ খুঁজতে হলে গ্রামের বাড়িতে যাওয়া লাগে। তো আপনাদের এখন আর গ্রামের বাড়িতে যেতে হবে না, ঢাকার খুব কাছেই যেহেতু বসিলা থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে হচ্ছে নিউ ভিশন ইকো সিটি। আপনারা চাইলে এখানেই কিন্তু জমি কিনে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। এই তো আমি আরেকটু ভিডিও করছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিলো আকাশটা, খুবই। তো এই জন্য আমি একটু ভিউগুলো বেশি বেশি নিচ্ছিলাম, ক্যামেরাতে ক্যাপচার করছিলাম। এই পাশের আকাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল। তো আমি ভাবলাম যে আচ্ছা যাই, আবার একটু আমরা এই যে সাইডের ভিডিও করে ভিতরে রুমে চলে গেলাম। তারা আমাদের নাস্তা দিল, রসমালাইটা এত মজা ছিল। তো নাস্তা করে আমি আবার ভাবলাম যে একটু রুমগুলো আমি দেখি, সাথে ভিডিও করি, আপনাদেরকেও দেখাতে পারবো।
তো এই জন্য এই যে এই রুমটাতে চলে আসলাম। এই রুম থেকেও সাইডে মানে পুরোটা যেহেতু খোলামেলা পরিবেশ, সাইডের ভিউটা অনেক সুন্দর ছিল। পরে এখান থেকে আমি আবার বারান্দার দিকে গেলাম। মানে বারান্দাটায় যে আমার এত ভালো লাগলো, মানে পিছনের যে মানে পিছনের আকাশটাও যে এতটা সুন্দর হবে আমি বুঝতে পারিনি, এখান থেকে ভিউটা যে এতটা সুন্দর হবে। আবার পিছনে অনেক সুন্দর পুকুর ছিল, মানে খুবই সুন্দর। যে কেউ আসলে তার খুবই ভালো লাগবে এখানে আসলে। তো এই ডুপ্লেক্সটার মতো করে কিন্তু চাইলে আপনারাও এখানে বাড়ি করতে পারেন জায়গা কিনে। সন্ধ্যার পরপরই আকাশটা আর কি বিদ্যুৎ চমকা ছিল, এই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কিছুক্ষণ পরে বের হয়ে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা আর কি বাসার উদ্দেশ্যে এখনই বের হয়ে যাচ্ছিলাম। তো এতক্ষণ ভিডিওটা যারা দেখেছেন, আপনাদের যদি নিউ ভিশন নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে নিউ ভিশনের যে ফেসবুক পেজ বা ওয়েবসাইট আছে, এছাড়া নিউ ভিশন ইকোসিটিরও কিন্তু ফেসবুক পেজ আছে, তাদের কাছে আপনারা যোগাযোগ করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন জানতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পেজটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।